ওকে, এবারে আমরা আস্তে আস্তে জাতের কিউবের দিকে আসতেছি। তো এটা হলো একটা জাতের কিউব। জাতের কিউব কি করে বুঝবো? যে এই কিউবগুলোকে আমরা অনলাইনে খুঁজে পাবো, এগুলাই হলো জাতের কিউব। তো এই কিউবটা আমি পারচেস করেছিলাম কিউব নেশন থেকে, এবং কিউবটার প্রাইস এখন হলো ওই যে প্রথমটা ইউশিন লিটল ম্যাজিক 2x2 কিউব 350 ছিল তখন এটার প্রাইস। এটার প্রাইস আরও কমতে পারে, কারণ মডেলটা অনেক পুরানো, প্রায় 2016 কি 17 সালের মডেল। ওকে, এই কিউবটা একদম এন্ট্রি লেভেলের 2x2 বাজেট কিউব। যারা একদম নতুন শিখছে কিউব, তারা এটা ইউজ করতে পারো। এটা কি? আচ্ছা, এগুলো মেবি এই যে প্যাম্পলেট। ও না, এটা তো রিসিপ্ট। ওকে, ওর ভিতরে রয়েছে প্যাম্পলেট। আচ্ছা, এই কিউবটা ম্যাগনেটিক না, তবে এন্ট্রি লেভেলের 2x2 হিসেবে অনেক জোস একটা জিনিস। যারা 2x2 একদম নিউ শেখা শুরু করতে চাও, তবে মেইন কোনো পারপাস নাই, তারা এই কিউবটা দিয়ে স্টার্ট করতে পারো। এই কিউবটা ভালোই, মোটামুটি কর্নার কাটিংও মোটামুটি ভালো, তবে একটু অ্যাকুরেটলি টার্ন করলে বেটার হবে, না হলে কিউবের উপর যদি বেশি প্রেশার পড়ে যায়, পরে কিউবের লংজিভিটিটা নষ্ট হয়ে যাবে। সেটা কি জানো? এটা হলো হেডলাইট কেস। ওকে, এবার কি পারো?